আসসালামু আলাইকুম। সিকদার টেলিকম মাওনাচল রাস্তা শ্রীপুর গাজীপুর যমুনা ব্যাংকের নিচতলা হোলসেল দোকান। আজকে আপনাদের কাছে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। যারা আমার কাস্টমার আছেন তারা নিতে পারেন। খুবই সুন্দর একটা ফোন, দেখেন খুবই সুন্দর একটা ফোন। অনেক প্যাকেটটা খুব সুন্দর করছে, অনেক সুন্দর প্যাকেটের কালারটা দেখার মতন অনেক সুন্দর। পিস কোম্পানি Pp2 একটা ডাবল টস লাইট দিছে। এখানে কী আছে আমরা দেখি, এটা কী আছে। 2.2 ইঞ্চি এলসিডি দিছে, গেমস দিছে, MP3 MP4 টস লাইট, পাওয়ার সেভিং মোড, ভাইব্রেশন, ব্লুটুথ, ডুয়েল সিম, ক্যামেরা, ইন্টারনেট ব্রাউজার। এটা 6টা কালার করছে, 2.8 ডিসপ্লে। ঠিক আছে, এই সেটের খুবই দাম কম একটা সেট। এই দামের মধ্যে আসলে 2.8 ডিসপ্লে সাধারণত পাওয়া যায় না। খুবই একটা ভালো সেট। প্যাকেট খুলছি সেটের, তারপরে সেটের দেখাচ্ছি। খুব একটা সুন্দর সেট, সাউন্ড বেশি, বিগ সাউন্ড, অনেক সুন্দর। যারা বেশি সাউন্ডের সেট চান তাদের জন্য এটা পারফেক্ট। এই সেটের প্যাকেটের ভিতরে থাকবে আপনার মোবাইল ফোন, ওয়ারেন্টি কার্ড, চার্জার, ব্যাটারি। এটা 32 mAh একটা ব্যাটারি দিচ্ছে, খুবই কমন সাইজ। এটা 3250 mAh ব্যাটারি। চার্জার দিছে। আমি সেটটা অন করতেছি। এটা আমরা বলি বিগ সাউন্ড, অনেক সাউন্ড। ঠিক আছে, খুবই সুন্দর। সঠিকটা যারা বিগ সাউন্ডের সেট চান তারা নিতে পারেন। এটার অপশন দিছে অনেক অপশন। মোটে একটা বাটন সেটে যা অপশন লাগে তার চেয়ে বেশি দিছে। ঠিক আছে, খুবই সুন্দর। আপনি যদি বাটনের শব্দগুলো দেখেন, সেই সাউন্ড, ঠিক আছে, অনেক সাউন্ড, বাটন সাউন্ড। এটা সাইডে টর্চ লাইটের বাটন দিছে। টর্চ লাইটটা সেই 2টা টর্চ লাইট মনে হইতেছে অনেক আলো, সেই সাইডে টর্চ লাইট। সব মিলিয়ে সেটা ভালোই করছে। যারা আমার কাস্টমার আছেন তারা নিতে পারেন। অনেক কাস্টমার আছে যারা বিগ সাউন্ড একটা সেট চায়, তাদের জন্য এই সেটটা পারফেক্ট। পিস কোম্পানি Pp2 মডেল, খুবই সুন্দর একটা সেট। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।